আসসালামু আলাইকুম। খলিল সাহেব আসছে আমাদের কাছে ওনার ব্যাক পেন নিয়ে। উনি দীর্ঘ 2 বছর যাবৎ ব্যাক পেনে ভুগতেছেন। আজকে আমাদের কাছে প্রথম সেশন ওনার শুরু। এর আগে উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তার দেখিয়েছে, কোথাও কোনো ফল না পেয়ে আমাদের কাছে আসে, একটা ওনার ভাইয়ের বন্ধুর মাধ্যমে আসে, তাই না? তা আজকে যে আমরা প্রথম সেশন শুরু করলাম আপনার কাছে মানে আপনার কি অনুভূতি, কেমন লাগতেছে? আমার নাম মোহাম্মদ খলিল, মোহাম্মদপুর মোহাম্মদপুর হেমান রোড। কি সমস্যা নিয়ে আসছেন আপনি বলেন তো? কোমরে ব্যথা ছিল, পায়ে ব্যথা ছিল। এটা কয় বছর যাবত হইতেছে? 2 বছর ধরে। 2 বছর ধরে হইতেছে। এর আগে কোথাও ডাক্তার দেখিয়েছেন? দেখাইছিলাম 2-3টা ডাক্তারখানা, কিন্তু সমস্যা হইল না। সমস্যা সমাধান হয়নি। আজকে যে আমরা প্রথম সেশন আপনার কাজ করলাম, এখন কেমন লাগতেছে আপনার কাছে? হ্যাঁ, এখন ভালো লাগছে। আগের চেয়ে ভালো লাগতেছে। তো ঠিক আছে, ওনার ট্রিটমেন্ট এখনো শেষ হয়নি। ওনার পুরোপুরি সুস্থ হওয়ার পরে আমরা আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ। ইঞ্জেকশন দিছেন কোন পায়ে? এই পায়ে? বাম পায়ে ইঞ্জেকশন দিছেন নাকি? ওটা